আচ্ছা, তোমরা কারা কারা আছো বলো তো যাদের ঘুরতে ফিরতে মুখ চলে, মানে ওই ঘোরাফেরার সঙ্গে মুখ চালানো আর কি। তো দিদির কাছে গেছি, আর ওদের তো টাউনে অনেক রকমের মল, কেনাকাটা, পার্ক সব কিছুই আছে, তাই ঘরে বসে থাকার কোনো গল্প নেই। তাই বেরিয়ে পড়লাম সন্ধেবেলা, মা, মেয়ে, দিদি আর দিদির ছেলে সবাই মিলে গেলাম ওই পাশের একটা মলে। গিয়েই দেখো আমার তো ব্যাক পেনে একদম শরীর নাজেহাল, তাই ফার্স্ট একটু ম্যাসাজ করে নিলাম পুরো বডিতে। তারপরে চলে গেলাম এই যে ফুড কোর্টটাতে। ফার্স্টে বাচ্চা কাচ্চাদের জন্য নেওয়া হলো এখানে মিল্কশেক, আর আমাদের জন্য চায়ে, মানে আমরা তো চা লাভার, দিনই অল টাইম চাটাই আমাদের ফেভারিট। তারপরে ওখানে ক্রিসপি চিকেন নিয়েছিলাম, তার সঙ্গে একটা ফিশ বল টাইপের ওরকম নিয়েছিলাম। এত দুর্দান্ত ছিল না ওয়েদারটা, তার সঙ্গে মা, দিদি সবার সঙ্গে জমিয়ে গল্প। আর শেষে অরুণ আইসক্রিম খেতে খেতে টাটা করতে করতে বাড়ি, একটু শপিংও ছিল।